গল্পের নাম চাষির বন্ধু সাপ। গ্রামের এক প্রান্তে থাকত চাষি রহিম। তার ছোট্ট ধানক্ষেতেই ছিল সংসারের ভরসা। দিনরাত সে ঘাম ঝরিয়ে জমি চাষ করত, কিন্তু একটা সমস্যা তাকে নাজেহাল করে তুলেছিল, সেটি হল ইঁদুর। ইঁদুরগুলো দল বেঁধে ধানগাছের শিকড় কেটে ফেলত দিনের পর দিন, জমি যেন খালি হয়ে যেত। রহিম যতই ফাঁদ পাতুক বা যতই ওষুধ ছিটাক, তবুও ইঁদুরের সংখ্যা কমছিলই না। একদিন রাতের বেলা খেতে গিয়ে রহিম দেখল অর্ধেক ধানগাছ নষ্ট হয়ে গেছে। ওই দেখার পর বসে বসে চোখের পানি ফেলল সে। মনে মনে বলল, এভাবে চলতে থাকলে আমার তো সংসারই চালানো যাবে না। পরের দিন ভোরে রহিম কাজ করতে গিয়েই হঠাৎ এক ভয়ানক দৃশ্য। সেই দৃশ্য দেখে কেঁপে উঠল। ধানক্ষেতের মধ্যে লম্বা এক সাপ। প্রথমে ভয়ে চিৎকার দিয়ে দৌড় দিতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ খেয়াল করল সাপটা এক ইঁদুর ধরে ফেলেছে। রহিম দূর থেকে তাকিয়েই রইল। দেখল একটার পর একটা ইঁদুর সাপের শিকার হচ্ছে। প্রথমে ভয় পেলেও ধীরে ধীরে রহিমের মনে অন্য রকম একটা চিন্তা আসতে লাগল। এই সাপটা যদি থাকে, তাহলে তো ইঁদুরগুলো কমে যাবে। সে আর সাপকে তাড়াল না, বরং মনে মনে ভাবল, আমার ফসলের রক্ষক হল এই সাপ। কয়েকদিন কেটে গেল। আশ্চর্যের ব্যাপার, রহিমের ক্ষেতের ইঁদুরের উপদ্রব সত্যিই কমে গেল। ধানের গাছগুলো আর নষ্ট হচ্ছিল না। ধীরে ধীরে রহিম বুঝল, সব সাপ মানুষের শত্রু নয়। অনেক সাপই আসলে প্রকৃতির বন্ধু, যারা চাষির ফসলকে বাঁচায়। একদিন পাশের গ্রামের লোকজন রহিমের জমিতে এসে সাপ দেখে মারতে চাইল, কিন্তু রহিম তাদের থামিয়ে দিল। সে বলল, তোমরা ভুল করছো ভাই। এই সাপটা আমার ফসলের পাহারাদার। ও ইঁদুর ধরে না ফেললে আজ আমার ক্ষেতে কিছুই দাঁড়াত না। সাপকে মেরো না, ও আমাদের সাহায্য করে। লোকজন অবাক হয়ে রহিমের কথা শুনল। তারা প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু যখন দেখল সত্যিই তার জমিতে ইঁদুর কমে গেছে আর ফসল ভালো হয়েছে, তখন তারা সাপকে আর ক্ষতি করল না। এরপর থেকে গ্রামে ধীরে ধীরে একটা নতুন বার্তা ছড়িয়ে পড়ল। সাপ শত্রু নয়, সাপ চাষির বন্ধু। রহিম শুধু নিজের ফসলই রক্ষা করল না, গ্রামবাসীর মনেও প্রকৃতির প্রতি সম্মান জাগিয়ে দিল। সে বুঝতে পারল, প্রকৃতির প্রতিটি প্রাণীরই একটা ভূমিকা আছে। সাপ ইঁদুর খায়, ইঁদুর ফসল নষ্ট করে, তাই সাপ না থাকলে চাষিদের জীবন আরও কঠিন হয়ে যেত। শেষে রহিম খুশি মনে আকাশের দিকে তাকিয়ে বলল, প্রকৃতি কাউকে অযথা সৃষ্টি করে না। সাপকে আমি আর ভয় পাই না, ওই আমার আসল বন্ধু।